हेलो फ्रेंड्स, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি কি রান্না করব, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি রান্না করব ফলুই মাছ। তো মাছটা আমি আগের থেকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো আমি কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এবার এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। ভাজা হচ্ছে, মাছগুলো আমি উল্টে দিয়েছি। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, তো আরেক পিঠ ভাজা হচ্ছে। আবারও আমি হালকা করে নেড়ে দিলাম। তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। নিলাম। তো বাকি মাছ ছিল, তো আবারও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো আবারও আমি উল্টিয়ে দিলাম মাছগুলো। আবারও আমি একটু উল্টিয়ে দিলাম। তো পরিমাণ মতো লবণ দিলাম। পরিমাণ মতো হলুদ দিলাম। তো আবার আমি হালকা করে নেড়ে দিলাম। তো আবার আমি হালকা করে নেড়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এক এক করে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো আমি ভালো করে নেড়ে দিচ্ছি। তো ঝোলটা ফুটে উঠেছে। আবার আমি হালকা করে নেড়ে দিলাম। তো হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তো নামিয়ে দিয়েছি।